তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও কির উপর হতে যাচ্ছে থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আমি এখন বেশি কথা বলবো না। ভিডিওটা আগে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা কেমন লাগছে সেইটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি ভিডিওটি তো ফার্স্ট মোশন করে দিয়েছি কারণ আপনাদের টাইমের মূল্য আছে। আর এই মাঙ্গা যেটাকে আপনার কমিক বুক বলেন, সেটা আমি কোথা থেকে অর্ডার করছি সেটা যদি জানতে চান কমেন্টে জানাবেন। তার উপরে আমি নতুন ভিডিও বানাবো যেখানে আমি কয়েকটা বেস্ট মাঙ্গা অর্ডার সাইটের উপরে কথা বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনাদের বন্ধুদের কাছে অনেক বেশি শেয়ার করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই গাইস।